নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কীভাবে ফেসবুক মেসেঞ্জারে রিংটোনের সাথে সাথে আপনারা কীভাবে নোটিফিকেশান টোন সেট করবেন সেটি আপনাদের সামনে বলবো। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে আপনাদের ফেসবুক মেসেঞ্জারে যখন কেউ কল করে তখন আপনারা এই ধরনের কলার টোন বা রিংটোন শুনতে পান। এবং আপনাকে যখন ফেসবুক মেসেঞ্জারে কেউ মেসেজ করে তখন আপনারা এই ধরনের নোটিফিকেশান টোন শুনতে পান। তো এই একই ধরনের টোন আপনারা শুনতে বোরিং লাগতে পারে। তো আপনারা এই টোন চেঞ্জ করে আপনারা নতুন করে অন্য ধরনের টোন কীভাবে সেট করবেন সেটি হয়তো আপনারা জানেন না। তাহলে বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করে দেবেন আর নিচে কমেন্ট করে দেবেন গুড ভিডিও বা নাইস ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফেসবুক মেসেঞ্জারে রিংটোন সেট করার জন্য বন্ধুরা আপনারা সর্বপ্রথমে ফেসবুক মেসেঞ্জার অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি লাইন বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে নোটিফিকেশান সাউন্ড বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের মেসেঞ্জারের যে টোনটি রয়েছে সেটি সেট করা রয়েছে আর তার নিচে দেখতে পাচ্ছেন একাধিক টোন রয়েছে। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন টোন সেট করতে পারেন। তো আপনারা এক এক করে এইভাবে প্লে করবেন। প্লে করার পরে আপনাদের যেটি পছন্দ সেটি আপনারা সেট করতে পারেন। তো আমি পছন্দ মতন একটি সেট করে নিচ্ছি। সেট করার জন্য বন্ধুরা আপনার যে টোনটি পছন্দ সেই টোনে আপনারা ক্লিক করলেই দেখবেন সেট হয়ে গেছে। আর সেট হয়ে যাওয়ার সাথে সাথে বন্ধুরা দেখবেন এরপরে যদি আপনাদের কেউ মেসেজ করে তাহলে আপনাদের যে টোনটি আপনারা সেট করেছেন সেই টোনটি শুনতে পাবেন। তো বন্ধুরা, বোঝা গেল আপনারা কীভাবে আপনাদের নোটিফিকেশান টোন সেট করবেন বা চেঞ্জ করবেন। এবার বন্ধুরা আপনারা কীভাবে আপনাদের রিংটোন বা কলার টোন সেট করবেন বা চেঞ্জ করবেন সেটি বলা যাক। তো এটি করার জন্য বন্ধুরা আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা এখানে রিংটোন বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে মেসেঞ্জারে রিংটোনটি সেট করা আছে। তো আপনারা এটি চেঞ্জ করার জন্য বন্ধুরা আপনারা তার নিচে একাধিক রিংটোন আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো রিংটোন সেট করতে পারেন। তো আপনারা এক এক করে এইভাবে প্লে করবেন। প্লে করার পরে বন্ধুরা আপনাদের যে রিংটোনটি পছন্দ সেই রিংটোনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন সেট হয়ে গেছে বা চেঞ্জ হয়ে গেছে। এরপরে আপনাদের কেউ যদি ফেসবুক মেসেঞ্জারে কেউ কল করে তাহলে দেখবেন এই রিংটোনটা বাজছে, অর্থাৎ যে রিংটোনটা আপনারা সেট করেছেন সেই রিংটোনটা শুনতে পাবেন। তো বন্ধুরা, বোঝা গেল আপনারা কীভাবে আপনাদের ফেসবুক মেসেঞ্জারে কলার টোন বা নোটিফিকেশান টোন চেঞ্জ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক শেয়ার আর কমেন্ট করে দিন। আর লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে এখানে আমার ভিডিও শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।